welcome to a new vlog of our channel. Hope you all are fine and in good health. তো আজকে দেখো আমাদের ওয়েদারটা প্রচণ্ডভাবে মেঘলা, মানে পশলায় পশলায় বৃষ্টি আসছে, এই একটুখানি রোদ উঠছে, এই 5 মিনিটের মতন রোদ উঠছে, আবার পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে, একটা বিদ্যুটে একটা ওয়েদার। তো এই ওয়েদার আমার একটুও ভালো লাগে না। এই বৃষ্টি, তুমি রোদ থাকো, গরম করো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে বৃষ্টি শুরু হলো এই ওয়েদার আর একদম আমার ভালোই লাগবে না। দেখো আমি তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি, কি বিচ্ছিরি একটা ওয়েদার, আমার ভালো লাগছে না কিছু করতে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো ওয়েদারের কন্ডিশন, দেখো পুরো আকাশ মেঘলা, দেখছো কিরকম কালো অন্ধকার হয়ে রয়েছে। ওই দূরে আবার একটু নীল আকাশ, না ওটা নীল না, ওটা মেঘলাই রয়েছে। আমার এখানে লাগছে এরকম নীল, কিন্তু আদৌ নীল না, পুরোটাই মেঘলা, কালো, এত এবং ঘন কালো মেঘ। এই ওয়েদারে কোনো কিছুই করতে ভালো লাগে না, মানে জামা কাপড় কাচলে পরেও সে শুকোয় না। কতগুলো জামা এখানে কেচেও দিয়েছি, তানুর জামা আমার জামা সব রয়েছে, না কাচলেও নয়, 2-3 দিন ধরে জমিয়ে রেখে দিয়েছি। তো কদিন ধরে জানো তো বললাম না যে তানুরও ভীষণ মানে পেখমের ভীষণ, আবার একটুখানি ঠান্ডা জল মিশিয়ে এক গাদা ওই ঠান্ডা করে খাবে, গরম লাগছে আমি এমনি জল খাবো না, এই ধরনের ওর কথা। তো বাচ্চা মানুষ, বুঝতেই পারো যে ঘরের মধ্যে একটা বাচ্চা যদি অসুস্থ হয়ে থাকে তাহলে মা বাবার কীরকম মানে মানসিক অবস্থা হয়। আর ও বলি না, আমার প্রত্যেক ভিডিওতেই আমি এই কথাটা বলি যে মেয়ে প্রচণ্ড ভোগে, মানে ও যেহেতু আর কি ম্যাচিওর হয়েছিল, ওর মানে বার্থটা নর্মাল না, ও অনেক অ্যাডভান্স হয়েছিল, মানে ও প্রিটার্ম বেবি আর কি। তো যার ফলে ওর এই ঠান্ডা লাগার ধাপটা, এটা ডক্টর বলেই দিয়েছে থাকবেই, মোটামুটি মানে 5-7 বছর তো ধরেই রাখতে হয়, থাকবে। তো দেখা যাক কী হয়। আর এই ওয়েদারটা চেঞ্জ হলে পরেই আমার ভয় লাগে যে ওর এই ঠান্ডা লাগবে, আর ঠিক তাই হলো। প্রতি বছর মানে ও 4 বছর বয়স হলো, আমি 4 বছর ধরে দেখে পুরো ভুক্তভোগী, জানি যে কতটা কী ইয়ে হয়। তো তাই জন্য এটা আর কি আমার একটা অ্যাডভাইস, যে কোনো বাচ্চাকে একটুখানি মানে বাইরে এনভায়রনমেন্টের সাথে একটু বেরোতে দেবেন বা জুঝতে দেবেন। একটা আপনাদেরকে আমি জিনিস শেয়ার করব, এটা মানে আমি তো ভীষণভাবে ফল পেয়েছি এটা আমি করে, তো আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। মানে এই ব্লগেই আমি বলবো যে কী করি আমার যখন মেয়ের এরকম সর্দি কাশি যখন প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে যায়, তো ঘরোয়া একটা টোটকা আমি করি, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনাদের সাথে থাকুন, আমি বলবো। তো আজকের যে ভিডিওটা আমি শেয়ার করছি তোমাদের সাথে, সেটা পুরো মানে হোম রেমেডিজ এবং ন্যাচারাল পদ্ধতিতে একটা ঘরোয়া টোটকা, যেটা কিনা বাচ্চা থেকে বড় সবারই একটা সর্দি কাশির এখন সিজন চেঞ্জের একটা প্রবলেম থাকে। তো এটা একটা 100% রিলিফ একটা টোটকা বলো বা একটা ফর্মুলা বলো, যেটা কিনা ঘরেই তোমরা খুব সহজে বানাতে পারবে, তারই একটা পদ্ধতি তোমাদেরকে আমি শেয়ার করব আজকে। তো ভিডিওটা স্কিপ না করে দয়া করে ফুল ভিডিওটা দেখো, তাহলে পরে তোমরাই অনেকটা উপকৃত হবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে পরে তোমরাই গিয়ে লাস্টে বুঝতে পারবে যে আমি ইনফরমেশনগুলো ঠিক দিলাম না ভুল দিলাম। তার কারণ একটাই, এতে যে উপকরণগুলো আমি বলবো সেগুলো প্রত্যেকটাই সর্দি কাশিতে ভীষণই উপকারী। তো তোমরাই বুঝে নাও যে এটা তোমাদের হেল্পফুল হবে কি না। কিন্তু আমি এটাতে 100-র মধ্যে 500 ভাগ আমি এটার রেজাল্ট পেয়েছি, এবং তাই জন্যই ভাবলাম যে ছোট ছোট বাচ্চাদের এবং বড়দের দুজনেরই এটাতে মানে যে রিলিফ হবে, সেই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো তোমরা যদি চাও খাতা পেন নিয়ে লিখে নিতে পারো, বা যদি কেউ মনে রাখতে পারো তাহলে মনে রাখতে পারো। তো চলো আজকে শুরু করা যাক। তো ফার্স্টেই আমি একটা জলের মাপ বলবো, সেটা হচ্ছে 1 লিটার ইস্টু 250 ml। তার মানে বুঝতেই পারছো যে 1 লিটার জলকে আমরা ফুটিয়ে
250 ml করতে হবে, মানে ওটাকে ফুটিয়ে ফুটিয়ে কম করতে হবে। তো এই জলটা ফোটানোর মধ্যে কি করতে হবে, আমরা যখন 1 লিটার জল নিচ্ছি, একটা বড় গামলায় হোক বা ডেচকিতে হোক, একটা বড় কোনো পাত্রের মধ্যে 1 লিটার জল, একদম মেপে 1 লিটার জল নিতে হবে। তো তার মধ্যে আমরা কি কি নেব, রাম তুলসী পাতা, কাবাব চিনি, সবার আগে বাসক পাতা। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে কিন্তু 2 রকমের বাসক পাতা পাওয়া যায়, একটা লাল বাসক পাতা, একটা সাদা বাসক পাতা। তো যেটা লাল বাসক পাতাটা সব থেকে উপকারী এই কাফ অ্যান্ড কোল্ড বা সর্দি কাশির জন্য। তো আমরা বেছে বেছে কি নেব, লাল বাসক পাতাগুলোই নেব, ওই 10-12টা মতন। এই 1 লিটার জলের জন্য আমরা 10 থেকে 12টা বাসক পাতা নেব, লাল বাসক পাতা, 10 থেকে 12টা রাম তুলসী পাতা নেব, কাবাব চিনি নেব 10-12টা, গোলমরিচ নেব 10-12টা, তাল মিছরি নেব কিছুটা পরিমাণ মতন, আদা থেতো করা, বা কেউ যদি চাও রসও করে নিতে পারো, থেতো করে দিলেও কোনো অসুবিধা নেই, ওই আমাদের আঙুলের হাফ কর মতন, কারণ এটা তো অনেকটা ঝাল হয়, তো তবু এটা খুব উপকারী বলে ওই হাফ কর মতনই নেব, মানে হাফ কর বলছি মানে একটা গোটা আঙুলের অর্ধেকটা মতন, মানে 2 কর কি 2.5 কর মতন নিলে পরেই হয়ে যাবে আদাটা। যষ্টি মধু নেব 2 কাঠি, মানে যষ্টি মধু যারা চেনো তারা বুঝতে পারবে, এরকম লম্বা লম্বা ডালের মতন হয়, কাঠের বা ডাল যেরকম হয় গাছের ডাল, ওই রকম 2টো ডাল নেব। লবঙ্গ নেব 10-12টা। তো এই আমাদের উপকরণ। এবার আমরা কি করব, ওই 1 লিটার জলের মধ্যে এগুলো সব দিয়ে দেব, ভালো করে ধুয়ে নিতে হবে তার আগে, কারণ অনেক বনে বাজারে এইসব হয়ে থাকে, বাসক পাতা তো এমনি এমনি হয় না ভালো জায়গায়, তো জঙ্গল মঙ্গলের মধ্যে হয়ে থাকে, রাম তুলসীও ওরকম, মানে এগুলো পাতা যেহেতু কোথায় কোথায় হয়ে থাকে জানি না, সমস্ত উপকরণগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে ওই যেটা আর কি বানানো হবে সিরাপটা, তো সেইটার মধ্যে ওগুলো দিয়ে দিতে হবে। তারপরে সেই 1 লিটার জল ওই উপকরণগুলো সহ ভালো করে ফুটিয়ে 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 2.5 ml মতন করতে হবে, 250 ml মতন করতে হবে। করলে পরে দেখবেন যতক্ষণ ওটা ফুটছে ততক্ষণে ওর কালার পুরো চেঞ্জ হয়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে পুরো একটা জাম জাম কালারের মতন চলে আসে, তখনই বুঝবে যে ওগুলো হয়ে গেছে, মানে আমাদের সিরাপটা রেডি। তো এই যতটা পরিমাণ বললাম এটা মোটামুটি 1 সপ্তাহ মতন চলবে, এটা টানা বেশি দিন খাওয়ানো যাবে না, 1 সপ্তাহ খাওয়াতে হবে। যাদের প্রচণ্ডভাবে সর্দি কাশি বাড়াবাড়ি হয়ে গেছে তারা সারা দিনে 3 বার খাবে, সকালে, দুপুরে এবং রাতে, এই 3টে। এবার যাদের একটু কম সর্দি কাশি আছে বা একটু মাত্রায় কমে এসছে তখন ওটা 2 বার খাবে, সকালে এবং রাতে। তো এইটা যখন খাবে, আমরা নর্মালি কি জানি, বাসক পাতা তো মানে সর্দি কাশির সব থেকে বড় একটা মেডিসিন। আমরা আগে যখন ছোট ছিলাম তখন মা আমাকে অনেকবার এরকম করেছে, সবার পরামর্শ নিয়েই, যে বাসক পাতা এনে দিত, সেই বাসক পাতাটাকে পুরো থেতো করে পুরো খাওয়াতো, একটুখানি লোহার শেক দিয়ে ওর মধ্যে খাওয়াতো। ওরে বাবা, কি তেতো আর কি বাজে গন্ধ, মানে আমার তো মানে এখন ভাবলেই আমার বমি উঠে আসে। তো ওইটা যে কোনো মানে বাচ্চার তো বমি পাবেই, বড় মানুষেরই বমি পেয়ে যায়, তো বাচ্চাদের তো ছেড়েই দাও। তো যার ফলে এইটা একটা বিশাল ভালো একটা জিনিস, যেটা কি না মানে কোনো বমি আসবে না, এটাতে বমিও পাবে না আর কোনো গন্ধও আসবে না, তো বাচ্চারা এটা ইজিলি খেয়ে নিতে পারবে, বড়রা খেলেও বড়দেরও উপকারী। তো তোমরা নিজেরাই এখন বুঝতে পারবে বা বুঝতে পারছো যে হ্যাঁ, একটাও উপকরণ এখানে উল্টোপাল্টা কিছু না, এটাতে কোনো বাচ্চাদের কোনো স্বাস্থ্যের কোনো ক্ষতিও হবে না, একটা উপকরণও কিন্তু এখানকার ক্ষতিকর না, উল্টো আরও সর্দি কাশির এটা ভীষণই উপকারী একটা জিনিস। কথা দিচ্ছি তোমরা রেজাল্ট পাবেই, একদিনে তো এগুলো কমে না, বা যে কোনো ওষুধ খেলেও একদিনে রেজাল্ট পাওয়া যায় না। আমি বলছি শোনো, 6 মাস এটা খাওয়াও, নিজেরাও খাও, তোমরা 100% রেজাল্ট পাবে। আমি যখন পেয়েছি তোমরাও পাবে। তো এরকম আরও নতুন নতুন ইনফরমেশন, নতুন নতুন ভিডিও দেখার জন্য বা পাওয়ার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তোমাদের কিছু জানার দরকার থাকে যে এই জিনিস জানতে চাও, আমি নিশ্চয়ই তোমাদেরকে হেল্প করব, সেটা কমেন্টে আমাকে জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর একটা সাবস্ক্রাইব করে দিও। আমি যখন ফল পেয়েছি তোমরাও পাবে, আমি এটা গ্যারেন্টি দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই সিজন চেঞ্জে তোমরা নিজেরাও ভালো থেকো, বাচ্চাদেরকে ভালো রেখো, সবাই সুস্থ থেকো, এটাই কাম্য। থ্যাংক ইউ।